স্যামসাং কিন্তু আপনাকে এখন 20 ইয়ার্স এর কম্প্রেসর রিপ্লেসমেন্ট দিচ্ছে, যেটা আসলে অন্য আর কোনো ফ্রিজে নাই। মানে হচ্ছে আজকে স্যামসাং ফ্রিজের প্রাইস 36 থেকে শুরু হচ্ছে। সত্যি, স্টার্টিং ফ্রম 36,000, 37,500 ফিক্স, 37,500 অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড পাবে স্যামসাং থেকে 20 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট। সবচেয়ে আকর্ষণীয় যেটা, আমি নিজে আমার বাসায় ইউজ করি এই ফ্রিজটা, খুবই চমৎকার। আপনি এক ফোঁটাও বরফ জমবে না। আমাদের কাছ থেকে ফ্রিজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এই যে ভাইয়াকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সাতক্ষীরা, তারপর ফরিদপুর, তারপর নাটোর, ঝালকাঠি, খুলনা, বাংলাদেশের সব জায়গায় আমাদের থেকে ফ্রিজ যায় ভাইয়া। ঠিক আছে, ওকে, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন স্যামসাং ফ্রিজে। স্যামসাং ফ্রিজে প্রত্যেকটা ফ্রিজে 10 থেকে 20,000 অফার আছে, ডিসকাউন্ট আছে। ওকে প্রিয় দর্শক, আপনারা হয়তো বুঝতেই পারছেন আজকে স্যামসাং ফ্রিজের অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত ফ্রিজ আছে। ওখানে ডাবল ডোর একটা ফ্রিজ আছে, খুবই আকর্ষণীয় একটা ফ্রিজ। আজকের ভিডিও থেকে আপনারা যারা পারচেজ করবেন, আমি আপনাদেরকে 100% নিশ্চয়তা দিচ্ছি, আপনার বাসার আশেপাশ থেকে যদি পারচেজ না করে এখান থেকে পারচেজ করেন, তাহলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টে একদম মিনিমাম না হলে 20,000 টাকা জিতে যাবেন আপনি। ওকে, আমরা তাহলে বিস্তারিত ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনার লোকেশন একটু বলে দিবেন ভাইয়া। এটা হচ্ছে মোহাম্মদপুর নুরজাহান রোডে, মোহাম্মদপুর গার্লস স্কুলের অপোজিটে, ব্র্যান্ড ইলেকট্রনিক্স। ওকে, তারপরে যদি কারো চিন্তা সমস্যা, আপনারা মোহাম্মদপুর নুরজাহান রোড আশেপাশে এসে ফোন দিলে ভাইয়া রিসিভ করে নিবেন। ভাই আজকে তো ফ্রিজের অনেক কালেকশন, মানে আমি নিজেই কনফিউজ যে কোথা থেকে শুরু করব। বলেন তো ভাই, কোথা থেকে শুরু করা যায়? আসলে আমরা সবচেয়ে কম দাম যেটা সবচেয়ে বেশি চলে, যেটা আমরা ওখান থেকে শুরু করব আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, তো সবচেয়ে বেশি যেটা চলে সেটা 218 লিটার স্যামসাং এর। হ্যাঁ, এটা মডেল হচ্ছে RB21, 218 লিটার। এটা হচ্ছে একটা ফ্রস্ট ফ্রিজ, বা ফ্রস্ট বলতে সেমি ফ্রস্ট বলতে পারেন আর কি। আগের চেয়ে বরফ অনেক কম জমে। আমি একটু খুলে দেখাচ্ছি ফ্রিজটা, আপনি দেখেন। 60-40 ফ্রিজ। হ্যাঁ, ওকে, উপরের অংশটা 60 আর নিচের অংশটা 40। আপনার ডিপে কি ডিপ নাকি নিচে ডিপ? নিচে ডিপ, এবং ডিপটা আলাদা করে পার্টিশন করা আছে বক্স টাইপের। আপনারা যদি একটাতে মাছ রাখেন, একটাতে মাংস রাখেন, আপনার গন্ধটা ছড়াবে না, আপনি সেপারেট করে রাখতে পারবেন। রাইট, তিনটা থাক আছে, তো আপনি তিনটা থাকে তিন ভাবে ইউজ করতে পারবেন। আর উপরেরটা হচ্ছে ডিপ, উপরেরটা নরমাল, নিচেরটা ডিপ। আচ্ছা, এটা আটকায় দাও। আর বাইরেটা দেখাও, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। স্যামসাং কিন্তু এখন ডিজিটাল ইনভার্টার করছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা ভাইয়া, সেটা হচ্ছে স্যামসাং কিন্তু আপনাকে এখন 20 ইয়ার্স এর কম্প্রেসর রিপ্লেসমেন্ট দিচ্ছে, যেটা আসলে অন্য আর কোনো ফ্রিজে নাই। বাংলাদেশে এই মুহূর্তে কোনো ফ্রিজে নেই, বাংলাদেশে কোনো ফ্রিজে নাই। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই তাহলে? এটার দাম আছে 46,900। এখন আরো বেড়েছে, তারপর আমরা এখন 36,500 রাখছি আপনার জন্য। 36,000 শুধু আপনাদেরকে কাস্টমারদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ লাগবে, ঢাকার বাইরে গেলে কুরিয়ারের সার্ভিসে যে চার্জটা লাগে ওইটা দিতে হবে আর কি। হ্যাঁ, ওকে, মানে হচ্ছে আজকে স্যামসাং ফ্রিজের প্রাইস 36 থেকে শুরু হচ্ছে। সত্যি, স্টার্টিং ফ্রম 36,000। ওকে, আমরা আরেকটা মডেল দেখাচ্ছি যেটা সবচেয়ে বেশি চলছে। এটা হচ্ছে পার্পল কালার। এই মডেলটারই পার্পল কালার। কালারটা একটু দেখিয়ে দেন ভাই। খুবই সুন্দর কালার ভাই, এবং সবচেয়ে বেশি চলছে এখনকার যত ফ্রিজ আছে এর মধ্যে সবচেয়ে বেশি ভালো চলছে হচ্ছে যে এই কালারটা। খুবই সুন্দর আকর্ষণীয় কালার। একটু ভিতরে খুলে দেখি আমরা। এটাও সেম। ওকে, নিচে ডিপ, উপরে নরমাল। ওকে, চমৎকার। এটা কত লিটার ভাইয়া? এটা 218 লিটার RB21। এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা। ওকে, প্রাইসটা কত আসছে? এটার প্রাইস রাখবো, এটার প্রাইস আছে 49,000 সামথিং। আমরা যেটা করছি অনলি আপনার 38,000 আপনার জন্য, আপনার ভিডিওর জন্য 37,500। আচ্ছা, ঠিক আছে, 37,500 অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড পাবে স্যামসাং থেকে 20 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট আর 2 ইয়ার্স ফ্রি সার্ভিস, 2 ইয়ার্স পার্স। ওকে, এরপরে ভাই কোনটা আছে? এরপর আমরা দেখাচ্ছি ছোটর মধ্যে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যে ওয়ালপুলের একটা ফ্রিজ আছে আমাদের, খুবই সুন্দর ব্ল্যাক ডোরের একটা ফ্রিজ আছে। দেখতে খুবই চমৎকার ফ্রিজটা। খুলে দেখাও। এটা হচ্ছে 50-50 এবং দেখেন উপরে যদি আপনি র্যাক গুলা খুলে দেন, এবং নিচে একটা র্যাক আছে দেখেন, যেটার মধ্যে মানুষ চাইলে অনেকে আলু পেঁয়াজও রাখতে পারবে। বক্সটা যেটা স্ট্যান্ডার্ড মধ্যে বক্স সিস্টেম করেছে। হ্যাঁ, আচ্ছা। এবং উপরের ডিপটা আপনি যদি দেখিয়ে দেন একটু সামনে নিয়ে, যদি আপনি র্যাক গুলা খুলে দেয়, আপনি পুরো আস্তে একটা গরু ঢুকে রাখতে পারবেন ভাই। ঠিক আছে, এবার স্যামসাং এ আমরা নন ফ্রস্ট ফ্রিজে চলে যাই। সবচেয়ে ছোট যে সাইজটা আছে, এটা প্রাইসটা কত আসছে ভাই? এটা প্রাইস আছে 40,000 সামথিং, যেটা আমরা করে দিব অনলি 37,500। ওকে, 37,500। আচ্ছা, এবার স্যামসাং এ আপনাকে আরেকটা মডেল দেখাই। নন ফ্রস্টের মধ্যে আমরা চলে আসছি এবার। সবচেয়ে আকর্ষণীয় যেটা, আমি নিজে আমার বাসায় ইউজ করি এই ফ্রিজটা, খুবই চমৎকার। আপনি এক ফোঁটাও বরফ জমবে না। যেটা আপনি ফ্রিজটার দাম আছে 56,900, যেটা আমরা করে দিচ্ছি অনলি 42,500। কিন্তু
স্টক কিন্তু লিমিটেড, একদমই লিমিটেড। খোলো ফ্রিজটা, একদম লিমিটেড স্টক। আপনি দেখেন খুবই সুন্দর একটা মিডিয়াম ফ্যামিলির জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল নাকি? উপরে ডিপ নিচে নরমাল। ঠিক আচ্ছা আছে আচ্ছা। ভাই যে উপরে যেটা উপরে অপশনটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নরমাল। আর উপরে যেটা আছে এটা হচ্ছে একটা জেল প্যাক। হ্যাঁ, যেটা আসলে আপনার থাকলে ফ্রিজে যদি কারেন্ট চলে যায় আপনার 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত আপনার এটা ব্যাকআপ দিবে আর কি। হ্যাঁ, এই জেল প্যাকটা আর কি। ওকে, চমৎকার। এটার প্রাইসটা কত আসছে ভাই? এটা প্রাইস আছে আপনার 56,900। এখন আরো বেড়েছে, আমরা আগের প্রাইসটাই রেখেছি। তো ওইখান থেকে এমআরপি থেকে আমরা 42,500 করে দিচ্ছি। ওকে, ঠিক আছে। শুধু আপনাকে হোম ডেলিভারি চার্জটা দিতে হবে, যদি আপনার ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, বাকি সব আমাদের। আর এটার মধ্যে কালার আছে পার্পল কালার, যদি নেন প্রাইসটা একটু বাড়বে। যখনই নেবেন আমাদেরকে জানাবেন। এটার ইমিডিয়েট বড় একটা সাইজ আছে যেটা খুবই সুন্দর, 275 লিটার, এটাকে বলে RT29। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, পার্পল, একটা সিলভার এন্ড ব্ল্যাকও হবে, তিনটা কালার হবে। তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। শুধু আপনাদের কালারটার জন্য প্রাইসটা ভেরি করবে। এটা আছে 59,900, যেটা আমরা করে দিচ্ছি আমরা অনলি 49,500। কিন্তু এটা সীমিত পরিমাণ স্টকে আছে, যারাই নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ওকে ভাই, ডেলিভারি তো সারা বাংলাদেশে অ্যাভেলেবেল নাকি? সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, কারণ আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি, এটার পরে আমরা পাচ্ছি না। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে যে সিলভার কালার। এটার মধ্যে সিলভার কালার আছে, সিলভারটা নিতে পাচ্ছেন 48,500, মানে 1,000 টাকা লেস হবে ওইটা থেকে। ওকে, ঠিক আছে, খুবই চমৎকার দুইটা কালার আছে। আচ্ছা এবার আমরা আরেকটা দেখাচ্ছি, বড় ফ্রিজের মধ্যে আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি 37, যেটা 345 লিটার, যেটা সিলভার কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, শুধু পার্পল কালারটা হবে। পার্পল কালারটা দেখাও, খুবই সুন্দর কালার, 345 লিটার, এটাকে টুইন কুলিং বলে আর কি। হ্যাঁ, আপনার উপরে একটা ফ্যান মোটর আছে, নিচে একটা ফ্যান মোটর আছে, চাইলে আপনি পুরো ফ্রিজটাকে নরমাল করেও চালাতে পারবেন। আচ্ছা, যারা একটু মিডিয়ামের মধ্যে বড় ফ্রিজ খুঁজছেন, এটা তাদের জন্য বেস্ট অপশন হবে। এটার প্রাইস আছে 79,000 সামথিং, আর যেটা আমরা করে দিচ্ছি অনলি 63,500। কিন্তু এটা লিমিটেড স্টক আছে। এই যে পার্পল কালারটা একটু দেখান, শুধু পার্পল কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, শুধু দেখে নেন। কেউ যদি নিতে চায় তাহলে মানে খুবই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। উপরে ডিপ আর এটা নিচে নরমাল। এই পার্পল কালারটাই হচ্ছে আমাদের বিশেষ আকর্ষণ এবার আপনার ভিডিওতে আর কি। ওকে, আর আমাদের কাছ থেকে ফ্রিজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এই যে ভাইকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সাতক্ষীরা, তারপর ফরিদপুর, তারপর নাটোর, ঝালকাঠি, খুলনা, বাংলাদেশের সব জায়গায় আমাদের থেকে ফ্রিজ যায় ভাইয়া। ঠিক আছে, ওকে, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন। যারা প্রবাসী আছেন তাদেরকে বলছি, যারা আমাদের থেকে ফ্রিজ নিতে চান, শুধু আমাদের যে হটলাইন নাম্বারটা থাকবে, কল দিলে আমরা আপনাদের সুন্দরবন কুরিয়ার বাই আছে, পরিবহনের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। আমাদের মধ্যে ডাবল ডোর আছে, বিশেষ আকর্ষণ ডাবল ডোর, যেটা 1,70,000 এমআরপি আছে, ওখান থেকে আমরা এখন ডিসকাউন্ট দিয়ে যেটা করছি সেটা অনলি 1,35,500 টাকা। কিন্তু এটা লিমিটেড স্টক, এটা খুবই লিমিটেড স্টক। এটা 2-1 দিনের মধ্যে প্রাইস বেড়ে যাবে। যারা 1-2 দিনের মধ্যে আমাদের ভিডিও পাবলিশ ওর 1-2 দিনের মধ্যে পারচেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। পরে পারচেস করলে ফোন দিবেন, প্রাইস যদি বেড়ে যায় আমরা কিন্তু অবশ্যই প্রাইসটা আমাদের থেকে জেনে রাখবেন, আমরা বলে দিব ইনশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে যে ডিপ নাকি? এই পাশটা ডিপ আর ওটা হচ্ছে নরমাল, আর ওই পাশটা নরমাল। ওকে, খুবই চমৎকার। প্রাইসটা তো ভাইয়া বলেই দিয়েছে, মানে যারা পারচেজ করবেন খুব দ্রুত যোগাযোগ করতে হবে এটার জন্য। ডাবল খুবই সরে আছে, আমাদের কাছে আছে একদম 1-2-3 পিস। কালার কি একটাই হবে নাকি ভাইয়া? কালার একটাই হবে এই মুহূর্তে, সিলভার কালারটা এই মুহূর্তে अवेलेबल না, এটা ব্ল্যাক। আচ্ছা, ব্ল্যাক কালার। ওকে, আজকে তো আমরা অনেকগুলো ফ্রিজ নিয়ে কথা বললাম, প্রাইস গুলো খুবই রিজনেবল ছিল, এবং যে ডিসকাউন্ট দিয়েছেন এটা হচ্ছে যে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বেশি ডিসকাউন্ট। ওকে, এই মুহূর্তে ভাই এগুলো যারা পারচেজ করতেছে তারা কিভাবে পারচেজ করবে? অনলাইন থেকে? অনলাইনে যদি চাই, অনলাইনে আমাদের ফোন দিয়ে বুকিং করে দিবে, বুকিং মানে দিয়ে দিবে, আমরা কুরিয়ার করে দিব অনলাইনে। আচ্ছা, শুধুমাত্র যে নাম্বারগুলো থাকবে স্ক্রিনে, নাম্বারে ফোন দিলে বুকিং মানে দিলে আমরা অনলাইনে কুরিয়ার করে দেব। ওকে, প্রিয় দর্শক, আজকের মতো আমাদের বিদায় নেওয়ার পালা চলে আসছে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্র্যান্ড ইলেকট্রনিক্সে। এখানে আসলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং সবগুলো প্রোডাক্টে কিন্তু একদম অফিসিয়াল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। জি অফিসিয়াল প্রোডাক্ট। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।